গতকাল 1 জানুয়ারির দিনে আমরা বাড়িতেই ছোট্ট একটি পিকনিক করেছিলাম সকলে মিলে। আর সেই পিকনিকের মেনুতে ছিল গরম গরম ফ্রায়েড রাইস, চিকেন কষা, মাছের কারি, সাথে ছিল খেজুর, কাজু, কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। আর চাটনি থাকলে তো পাঁপড় ভাজা চাই, তাই ছিল পাঁপড় ভাজা। আর নিয়েছিলাম কিছুটা সালাডের মধ্যে ছিল পেঁয়াজ আর শসা। এই ছিল পিকনিকের মেনু। ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।